নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি। আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ এটা হচ্ছে রক গার্ডেন। এটা অবস্থিত দার্জিলিংয়ে। আমার দার্জিলিংয়ের ভিডিও পরপর প্রায় 3টে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে দেখতে থাকো, লাইক শেয়ার করতে ভুলবে না।